তো ভাই জানেরা কেমন আছেন সবাই? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে বাংলাতে আপনার নিজের নামের রিংটোন আপনি কিভাবে তৈরি করতে পারবেন। এতদিন পর্যন্ত আপনারা দেখেছেন যে হিন্দিতে ইংরেজিতে কিভাবে আপনার নামের রিংটোন তৈরি করতে হয়, বাট আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে বাংলাতে আপনার নামের রিংটোন কিভাবে আপনি তৈরি করবেন। তো জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই অধমের ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে ভিডিওর নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে ওখানে ক্লিক করে পাশে দেখবেন একটি নোটিফিকেশন বেল আইকন আসবে, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। আমি যখন নতুন ভিডিও আপলোড দেবো সেটি নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটিকে শুরু করা যায়। তো ভাই জানেরা এই রিংটোনটির ছোট্ট একটি ডেমো দেখে নিন। লতিফ খান ভাই আপনার ফোন এসেছে। লতিফ খান ভাই আপনার ফোন এসেছে। তো ভাই জানেন বাংলাতে আপনার নামে রিংটোন বানানোর জন্য আপনার ফোনে দুটি অ্যাপ্লিকেশন ডাউনলোডিং করা লাগবে। দুটি অ্যাপ্লিকেশন ডাউনলোডিং করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পরে এখানে আপনারা লিখবেন অডিও এডিটার। অডিও এডিটার লিখে সার্চ দিলে এই অ্যাপ্লিকেশনটা আপনি পেয়ে যাবেন। তো এই অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে নেবেন, যেহেতু আমার ডাউনলোড করা আছে। এরপর আপনাকে 2 নম্বর যে অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করতে হবে, এখানে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে চলে যাওয়ার পর এখানে মাই নেম রিংটোন মেকার লিখে সার্চ দিলে আপনি এই অ্যাপ্লিকেশনটি দেখুন এখানে পেয়ে যাবেন। এখানে আপনি প্রচুর রিংটোন পেয়ে যাবেন, প্রচুর অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। এর মধ্যে সবথেকে বেস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে এই অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনার সাথে যদি পারমিশন চাই পারমিশন আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখানে আপনি ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এই পেজটি উপরে চলে আসবে। এখানে মাই নেম ইজ রিংটোন করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি ওপরের অপশানটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে এই পেজটি চলে আসবে। এখানে আপনি নিউ সিলেক্ট করে নেবেন। ফার্স্টে যে অপশানটি রয়েছে সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সর্বপ্রথম যে অপশানটি রয়েছে এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে 2 নম্বর যে অপশানটি রয়েছে এখানে আপনি ক্লিক করে দেওয়ার পরে এখানে 1 নম্বরটি সিলেক্ট করে নেবেন। 1 নম্বর সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন আপনার নাম লিখতে বলবে, যে আপনার যে নাম সেই নামটি আপনি লিখবেন। এখানে আপনি বাংলাতে লিখবেন। এখানে আপনার যে নাম সেই নামটি আপনি এখানে বাংলাতে লিখবেন। তো এখানে আমি আগে থেকে লিখে রেখেছিলাম, তো এখানে আমি পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখুন আমার নামের রিংটোনটি তৈরি হয়ে যাবে। তো এখানে নিচে দিকে দেখুন একটি প্লে বাটন পেয়ে যাবেন। প্লে বাটনে আপনি এই নামের রিংটোনটি প্লে করে শুনে দেখে নিতে পারবেন। তো এখানে আমি প্লে করে শুনে দেখে দিচ্ছি। ভাই আপনার প্রিয়জন আপনাকে ফোন করেছে। তো দেখলেন ভাই আমার নামের রিংটোনটি তৈরি হয়ে গেছে। সেভ করার জন্য এখানে সেভ বাটন পেয়ে যাবেন। সেভ বাটনে আপনি ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি 2 সেকেন্ড পর্যন্ত ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার কাছে এই পেজটি ওপেনে চলে আসবে। এখানে দেখুন রিংটোনে আপনি ডাইরেক্ট রিংটোনটি আপনি সেভ করতে পারেন আপনার ফোনে। তো যেহেতু আমি এখানে মিউজিক সেট অ্যাড করব, এখানে যেহেতু মিউজিক নেই আমি মিউজিক অ্যাড করতে চাই, তো এর জন্য আপনাকে 2 নম্বর যে অ্যাপ্লিকেশনটি আমি ডাউনলোড করেছিলাম সেই অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করে নেবেন। অডিও এডিটার যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার কাছে এই পেজটি ওপেনে চলে আসবে। এখানে দেখুন মিক্স অডিও, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে মোবাইল আপনার নামের যে রিংটোনটি আপনি বানিয়েছিলেন সেই রিংটোনটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখুন আপনার নামের রিংটোনটি এখানে চলে এসেছে। তো এখানে আপনি 2 নম্বর যে অপশানটি রয়েছে আরেকটি মিউজিক আপনি সিলেক্ট করে নেবেন। আপনার নামের রিংটোনের সাথে যে মিউজিক আপনি দিতে চান, তো আমি এই রিংটোনটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখুন মিউজিক দুটো অ্যাড হয়ে গেছে। এখানে স্টার্ট বাটন পেয়ে যাবেন। স্টার্ট বাটনে আপনি ক্লিক করে দেবেন। স্টার্ট বাটনে ক্লিক করে দিলে আপনি মিউজিকের সাথে আপনার নামের রিংটোনটি তৈরি হয়ে যাবে। এখানে প্লে করে আপনি শুনে দেখে নিতে পারেন। তো ভাই জানেন দেখলেন অনেক সুন্দরভাবে আমার নামের রিংটোন মিউজিকের সাথে এখানে তৈরি হয়ে গিয়েছে। তো এই রিংটোনটি আপনার ফোনে সেভ করার জন্য উপরের দিকে রাইট বাটন পেয়ে যাবে। রাইট বাটনে ক্লিক করে এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনার ফোনে এই রিংটোনটি সেট হয়ে যাবে। এই রিংটোনটি আপনার মেমোরিতে সেভ হয়ে যাবে। তো এখান থেকে চাইলে আপনি প্লে করে শুনতে পারেন। তো আপনার নামের রিংটোনটি সেভ করার জন্য আপনার ফোনের এই রিংটোনটা আপনার ফোনে সেট করার জন্য আপনার ফোনের সেটিংসে গিয়ে এই রিংটোনটা আপনার ফোনে সেট করে নিতে পারবেন। তো ভাই জানা আশা করছি আজকের এই ভিডিওটা আপনার অনেক অনেক ভালো লেগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করুন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান। ভিডিওটি দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ।